আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি আপনাদের প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় গিয়ে দেশি মুরগি খামারিদের সাথে পরিচয় করে দিয়ে থাকি। আজকে কিন্তু একটু ব্যতিক্রমভাবে আপনাদের কাছে একজনকে পরিচয় করিয়ে দিব বা দেখানোর চেষ্টা করব, যিনি একটা পোলট্রি সেক্টর আসলে ইন্ডাস্ট্রির মতো বিশাল জায়গা জুড়ে দেশি মুরগি, ফার্মি মুরগি, তিতির মুরগি, টার্কি, প্রায় সকল ধরনের যে পোলট্রি সেক্টরটা থাকে, যে মুরগিগুলো থাকে, সেগুলো কিন্তু অনেকটা জায়গা জুড়ে এই মহসিন ভাই, যিনি এই খামারি, যিনি এটা তত্ত্বাবধানে আছেন, যিনি এই মুরগিগুলো লালন পালন করছেন, একদম সুপরিকল্পিতভাবে এই মুরগিগুলো লালন পালন করে আসছেন। তো আজকে আমরা এই ওনার কাছ থেকে জানবো যে এই যে এত সুন্দর করে এত গুছানোভাবে যে এই মুরগিগুলো লালন পালন করছেন, কীভাবে আসলে লালন পালনটা করছেন, বা এই এত বড় ইন্ডাস্ট্রি করে এই পোলট্রি সেক্টর থেকে আসলে কেমন লাভবান হচ্ছে, এই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন মহসিন? আলহামদুলিল্লাহ। মহসিন ভাই, এই যে আপনি বিশাল পরিকল্পিতভাবে এবং অনেকটা জায়গা জুড়ে যে পোলট্রির একটা ইন্ডাস্ট্রি বলা চলে যে গড়ে তুলেছেন, এটা আসলে শুরুটা হয় আপনার কীভাবে? আমি আমার অনেক দিনই শখ যে এগুলি পালতেছি ছোটোখাটো করে। এই জায়গাটা কিনছি প্রায় 20 বছর আগে, 50-55 বিঘা জায়গা। তো আগে অল্প স্বল্প পালতাম। তো আমি করোনার প্রথম দিকতেই মানে কোনো কাজকাম ছিল না, তখন থেকে আর কি 5-6 মাস আগে এই বাণিজ্যিকভাবেই তখন এটা শুরু করছি, পরিকল্পিতভাবেই। তো এখন কাজকাম করতেছি, পুরো গুছাই উঠতে পারতেছি না। লোকজন আছে মানে যাতে বাণিজ্যিকভাবে দেশে মাংসের চাহিদা অনেক বেশি, মুরগির লোক, সেজন্য প্রথম দেশি দিয়ে শুরু করছি। এখন বিভিন্ন জাত, বাংলাদেশে যে জাতগুলি পাওয়া যায়, দেশি, ফাউমি, টাইগার, সোনালি, কাতানাকাত, তারপর ব্ল্যাক বার্ড, হোয়াইট, তারপরে নর্মাল যেগুলি আছে ব্রয়লার, লেয়ার, এগুলিও আমরা এগুলি পালতেছি, বাচ্চা বিক্রি করতেছি, মাংস বিক্রি করতেছি। এই আর কি। পোলট্রি সেক্টরের প্রায় সকল ধরনের মুরগি আপনার এই ইন্ডাস্ট্রিতে রয়েছে আমরা বলতে পারি? জি জি, সব ধরনেরই আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি বাংলাদেশে জাত, তারপরে 2-4টা জাত এখনও বাকি রয়ে গেছে, এগুলি চেষ্টা করতেছি কালেকশন করার জন্য। সব ধরনেরই এখন আমাদের মোটামুটি আছে আর কি। আচ্ছা, এই সবগুলোর কি প্যারেন্টস আছে আপনার এখানে? হ্যাঁ, মোটামুটি সবই প্যারেন্টস আছে। আচ্ছা, এগুলো তো আপনার বাইরে থেকে সংগ্রহ করতে হয়েছে, কারণ এই যে এত জাতের মুরগি এবং আপনার তো সব কিছু সম্ভবত বাইরে থেকে সংগ্রহ করেছেন। তো সেক্ষেত্রে আসলে এইটা কীভাবে জিনিসটা মেনটেন করলেন? আসলে প্রথম তো বাইরে থেকে আনিয়ে শুরু করতে হবে, যে ই করে প্রথম আমি কিছু বড় মুরগি কিনছি, মানে বাজার থেকে, এলাকার থেকে দেশি মুরগি, ডিম পাড়া মুরগি। তো এগুলি আসলে আমরা তখন এত ভালো এক্সপার্ট ছিলাম না, এগুলি অনেক নষ্ট হয়ে গেছে। তো আমরা পরে বাচ্চাও আনছি, জিরু বাচ্চা, 1 দিনের বাচ্চা, 1 মাসের বাচ্চা, এগুলি না পাইলে আমরা প্যারেন্ট করছি। এখন ওইখান থেকে বাচ্চা হচ্ছে, আমরা বাচ্চা উৎপাদন করতেছি, ডিম ইনকিউবেটর আছে আমাদের, আমরা নিজস্ব হ্যাচারির থেকে বাচ্চা প্রোডাকশন করে আমরা নিজেরাও পালতেছি, বাচ্চা বিক্রিও করতেছি। আর এলাকা থেকেও আমরা মাংস বিক্রি করতেছি, এবং ঢাকাতে বিভিন্ন পাইকারদের কাছে আমরা এইগুলি বিক্রি করতেছি আর কি। আচ্ছা, এই যে প্রথম যে দেশি মুরগিটার কথা যদি আমরা বলি, যে আপনি বাজার থেকে সংগ্রহ করেছেন, এখানে অনেকেই বলে যে বাজার থেকে মুরগি সংগ্রহ করার পরে তাদের বেশিরভাগ মুরগিগুলো বিভিন্ন রোগে আক্রান্ত থাকে এবং কিছুদিন পরে মারা যায়। একজন উদ্যোক্তা শুরু হওয়ার আগে কিন্তু একটা লসের সম্মুখীন হয়ে যায়। কিন্তু আপনারা যেহেতু এত বিশাল জায়গা জুড়ে দেশি মুরগি লালন পালন করছেন এবং বিভিন্ন ধরনের মুরগি লালন পালন করছেন, মুরগিগুলো কেনার পর আসলে পরিচর্যার একটা ব্যাপার থাকে। এটা একদম সত্য কথা, 1000% সত্য। আমরাও এরকম সমস্যায় পড়ছি। আমরাও এলাকার থেকে যে বাচ্চা দেশি মুরগি, ডিম পাড়া মুরগি অনেকগুলি কিনছে, অনেক মারা গেছে, অনেক ভ্যাকসিন অনেক কিছু। তারপরে আলহামদুলিল্লাহ এখন আমার তো প্রায় একবারে চান্সি প্রায় 100 দেশি মুরগি বড় বড় প্যারেন্টস মারা গেছে। বার্ড ফ্লু হয়েছিল, ডাক্তার ধরতে পারে নাই। তো এখানে আমাদের পলাশ উপজেলার যে ডাক্তার আছে, ওনারা হেল্প করে, নরসিংদী সদর উপজেলায়, ওনাদের কাছ থেকে হেল্প নেই। তারপরে যারা বিভিন্ন কোম্পানি, বড় বড় কোম্পানি খাবার দেয়, তাদেরও অনেক সময় সাজেশন নেই আর কি, যে কীভাবে কি। এখন আমাদের এই সমস্যাটা নেই, তো এখন আমাদের মোটামুটি একটা সেট আপ হয়ে গেছে আর কি। আচ্ছা, বর্তমানে দেশি মুরগি কতগুলো আছে আপনার এখানে? দেশি মুরগি আমাদের প্যারেন্টস বড় প্রায় 5-6 মাসের, এর বেশিও আছে, সব মিলে প্রায় 2000 মতন আছে। শুধু প্যারেন্টস মুরগি? প্যারেন্টস। আচ্ছা, এখানে ডিম কতগুলো করে পাচ্ছেন? ডিম আমাদের সবগুলি হচ্ছে না, আমাদের এখন ডিম কমই হইতেছে, সেই মুহূর্তে সঠিক ক্লিয়ার। কোনো সময় কোনো দিন 100, কোনো দিন 150, কোনো দিন 50, এরকম 60, এরকম। এগুলো কি মানে অ্যাডাল্ট হওয়ার যোগ্য? অ্যাডাল্ট হওয়ার যোগ্য, মানে কিছুদিন পরে ডিম দিবে? হ্যাঁ, এগুলো আমরা আশা করি অল্প দিনের মধ্যে ডিম এগুলো আমরা পরিপূর্ণ। হয়তো আমার টার্গেট হলো যদি 1000 ডিম ডেলি পাই আর কি আমরা।
আচ্ছা, এইভাবে আমরা চেষ্টা করতেছি। আচ্ছা, তা বিশাল প্রজেক্ট জুড়ে আর কি এটা করা হচ্ছে আপনাদের। এই মুরগিগুলো আসলে লালন পালন করছেন কিভাবে, মানে ছেড়ে লালন পালন করছেন নাকি আবদ্ধ অবস্থা? না, ওই যে দেখতেছেন আপনি, আমরা ম্যাক্সিমাম ছেড়ে দিই। তবে আমাদের বিভিন্ন অনেক মুরগ তো, যদি একবারে আমরা ছেড়ে দিই তাইলে এগুলি একদম পুরা ইয়ে হয়ে যায়। যদি না আমরা একদিন ছাড়ি, হয়তো একদিন ছাড়ি না, আবার মোটামুটি কিছু ঘরে থাকে কিছু বাইরে থাকে, নেট দিয়ে আটকে রাখছি দেখতেছেন, ওই সিস্টেমে করতেছি আর কি। যদি আমি 2000 মুরগি ছেড়ে দিই তাহলে পুরো এলাকায় মানে পুরো বাড়ি ঘরই হয়ে যাবো। সেই জন্য হয়তো 500 ছাড়ি একদিন, আবার পরের দিন 500 ছাড়ি, এই সিস্টেমে করতেছি, বেচে বেচে ছাড়তেছি। অত সকালে একটা ছাড়ি, বিকাল একটা ছাড়ি, আবার ঢুকাই ঘরের ভিতরে, কিছু বাইরে থাকে কিছু ভিতরে থাকে। আচ্ছা মহসিন ভাই, যে অনেক মুরগি লালন পালন করছেন, এই সেক্ষেত্রে একটা নিজের একটা প্রশিক্ষণের একটা ব্যাপার থাকে যে আসলে আমি এতগুলো দেশি মুরগি লালন পালন করবো, অবশ্যই মানুষকে দিয়ে করাতে হবে, তারপর নিজেরও কিন্তু অনেকটা জানতে হবে। কোনো ধরনের প্রশিক্ষণ নিয়েছিলেন কিনা? না, আমি এইভাবে কোনো ব্যস্তিকা কোনো, ওই ফার্মে বিভিন্ন ফার্ম ভিজিট করছি, বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায়, এবং বিভিন্ন ওই যে আপনাদের ইউটিউব চ্যানেল, বিভিন্ন গুগলে সার্চ দিয়া এগুলি দেখছি আর কি, কি মেডিসিন খাওয়ায়, কি করে। আমার এমনি বেসিক্যালি প্রাতিষ্ঠানিক কোনো এই ব্যাপার, কারণ আমি একজন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, সুতরাং আমি ব্যবসা করি অফিস ইকুইপমেন্টের, রিয়েল এস্টেট বিভিন্ন আইটেমের, ওই ধরনের। তবে আমি একটু বেসিক নলেজ তো নিছি, আহরণ করে শুরু করছি প্রথমে। আমার লোকজনকে ট্রেনিং দিই, যেমন ঘাস খাওয়ানো, মুরগির ঘাস, এটা তো আমি কোনোদিন শুনিও নাই। তো আমি যখন এই লাইনে বিভিন্ন ইউটিউব, বিভিন্ন গুগল ইয়াতে সার্চ দিয়ে দেখলাম যে না, মুরগিরে ঘাস দেয়, তাহলে আমি ঘাসও খাওয়াইতেছি। তারপরে ধান, গম, ভুট্টা প্রাকৃতিক ফিডও দেই, ফিড যে দেই না এইটাও না, ফিডও দেই। যদি জিরু বাচ্চাকে আমরা প্রায় প্রি স্টার্টার দিই, অত খুদ দেই, একদম বাঙ্গা খুদ, নিজেরাও খাবার তৈরি করার চেষ্টা করতেছি। আচ্ছা, লোকজন আছে। এই যে আপনার খাবারের যে আইটেমটা দিচ্ছেন, কখন কোন খাবারগুলো দিচ্ছেন? কারণ অনেক মুরগি এগুলো খাবারের মেনটেন করাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। না, এগুলো আমাদের দায়িত্ব আছে। আমার এখানে তো প্রায়, এখন আপনি নিজে দেখছেন, প্রায় 20-22 জন লোক আছে, এক একজন এক একটা দায়িত্ব। তুমি দুপুরবেলা একজনের দায়িত্ব হলো এই আমার যে জমি আছে ওইখান থেকে ঘাস কাইটাই না, মেশিন দিয়া অথবা কেচি দিয়া ঘাস ছোটো ছোটো করে গুঁড়া গুঁড়া ঘাস দেওয়া, এটা একজনের তো। মানে কুই শাক দেই, সকালে দেবো নিম পাতা দিছি, সাজনা পাতা দিই, বিভিন্ন ঘাস আমিও কালেকশন করি, বিভিন্ন লোকের দিয়ে ঘাস কিনে আনি কেজি হিসাবে, 4 টাকা 5 টাকা করে কেজি এনে আমার দিয়ে দেয়। আমি এই মুরগিরও খাওয়াই, আবার গরু আছে গরুরও দেই। আচ্ছা, এইভাবে ঘাস দিতেছি কিনা। এটা দুপুরবেলা দিচ্ছেন? দুপুরবেলা দিয়ে 2 বেলা ঘাস দিই। অনেক সময় 10টা-11টার দিকে একবার দিই, আবার 3টা-4টার দিকে দিই। আবার অনেক সময় আমি যে ভাত খাই, নিজে ভাত, ওই ভাতের সাথে আদা রসুন পেঁয়াজ মাইখা গরম ভাতটা মুরগি দিয়ে, ঠান্ডা যাতে একটু কম লাগে। আবার ওটার সাথে একটু নাপা সিরাপ, এখন তো ঠান্ডা পড়ছে, একটু নাপা সিরাপ যাতে দিয়ে দিই। এইভাবে মুরগিগুলি প্রাকৃতিক খাবারের সাথে প্রাকৃতিক ওষুধ দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, আপনার দানাদার কি কি ধরনের খাবার দেন? দানাদার ধান, গম, ভুট্টা বাঙ্গাই দিই, ধান দিই অরিজিনাল, ওই যে ধান আমার জমিতে ধান আছে, ধান কিনে আনি, গম দেই, তারপর খুদ দেই, তারপর আবার নিজেরা খাবার তৈরি করি। এখন আমিও এখন গত বিশুদ্ধের মেশিন কিনতে চাইছিলাম, নিজের হাতে খাবার, আমরা 2-1 দিনের মধ্যে মেশিনও কিনে নিব, ফিড মেশিন, নিজের হাতে খাবার তৈরি করতে পারি বিভিন্ন মেডিসিন দিয়া। কারণ বাইরের খাবার আমার অনেক নাম করা কোম্পানি আছে, তারপরে মনের মধ্যে একটা সন্দেহ থেকে যায় যে কিনা কি আমরা হোটেলে খাই, তখন একটা সন্দেহ থাকে না যে কী খাইলাম এরকম। আর নিজে পাকায় যদি ভর্তা দিয়েও খাই তাতে একটা নিজে স্যাটিসফাই। এরকম আমি নিজে চেষ্টা করতেছি যাতে নিজেই খাবার তৈরি করতে পারি। আচ্ছা, এখন তো বর্তমানে যে ওয়েদারের কথা যেটা বললেন, যে মুরগির দিনের বেলা কিন্তু গরম পড়ছে এবং শেষ রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ফিল করা যায়, ভালোই ঠান্ডা পড়েছে। আচ্ছা, তো সেক্ষেত্রে মুরগির জন্য কিন্তু এই আবহাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং ক্ষতিকর একটা আবহাওয়া। সেক্ষেত্রে এই মুরগিগুলোকে আসলে কীভাবে সুস্থ রাখেন? এটা তো সবাই মানুষেরই তো, এখন অনেকেই, আমারই ঠান্ডা লেগে গেছে। মুরগির তো সেম আবহাওয়া চেঞ্জের সাথে ওদের বিভিন্ন এখন ঠান্ডা লাগতেছে ম্যাক্সিমাম মুরগি একটু ঝুমে পানি পরে নাক দেওয়া, মানুষের যেমন নাক দেওয়া পানি পরে কাশি আসে, মুরগির তো সেম। মুরগির সাথে প্রত্যেক জীবজন্তু অনেকটা মিল আছে। আমার বেড়া ওদের ঠান্ডা লাগছে দেখলাম, গরুর বাছুরও দিচ্ছি একটু ঠান্ডা লাগতেছে এখন। তো আমরা ওই ঠান্ডা যাতে না লাগে সেই জন্য একটু বাচ্চা যে মুরগিগুলো হিট দিতেছি, আপনারা তো দেখতে পাই বুডিংয়ে, আমরা বাচ্চা যেগুলো হিট দিতেছি। আর বড়গুলির আমরা পর্দা নামাই দিই রাত্র 10টা-11টার পরে, সকালে উঠাই দিই। আর ঠান্ডার জন্য আমরা যে বললাম না, নাপা ট্যাবলেট, নাপা সিরাপ, বাচ্চাদের সিরাপ, অথবা মুরগি ঠান্ডা ওষুধ আছে, ওইগুলো আমরা খাওয়াইতেছি। আচ্ছা, এই যে এতগুলো মুরগি আপনার লালন পালন করা বা ম্যানেজমেন্টের করা একটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই জিনিসটা আসলে কীভাবে মেনটেন করছেন? আসলে মেনটেনেন্স করার মালিক হলো আল্লাহ তাআলা, মানুষ কিছুই করতে পারে না, এটা আমি যেটা বিশ্বাস করি। আমি তো দাওয়াতের তাবলীগের লাইনের সাথে জড়িত, ওই পয়েন্টটা আমি নিজেও করি। এগুলি আসলে জীবজন্তু, মানুষ বাঁচার মালিক হলো আল্লাহ তাআলা, আমরাও তো চেষ্টা করতে পারি। আমিও সবসময় বলি যে অনেক সময় অনেক রোগ হয় মানুষের, অনেক ডাক্তার বলে, অনেকেই বলে যে আমি হয়তো পয়সা দিছি সে ভালো হয়েছে,
অনেক আমিও বলি কি ডাক্তাররা বলে যে আমার দ্বারা রুগীটা ভালো হচ্ছে না, ডাক্তার কোনো বাপেরও সাধ্য নয় রুগী ভালো করা। রুগী ডাক্তার সুন্নত হিসাবে সে চেষ্টা করতে পারবো, ভালো করার মালিক আল্লাহ। রুগী এগুলো আসলে মেনটেনেন্স নর্মাল সিস্টেমেটিকভাবে আমরা যে মেনটেনেন্স করতেছি, কিন্তু আসলে এগুলি বাঁচার মালিক হলো আল্লাহ তাআলা। আচ্ছা, আল্লাহ যদি না বাঁচে এই সমস্ত আমরা যতই চেষ্টা করি, এই মুরগি কেন মানুষ কেউই বাঁচাইতে পারবো না। আমরা যখন যেটা সিস্টেম সুন্নত হিসেবে যেটা ওষুধ দেওয়ার দরকার, পানি দেওয়ার দরকার, মেডিসিন দেওয়ার দরকার, শাকসবজি দেওয়ার দরকার দিতেছি, কিন্তু বাঁচার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাই বাঁচাই রাখতেন। হাজার হাজার মুরগি কীভাবে বেঁচে থাকবো? এটা তো আল্লাহ না বাঁচাইলে তো এগুলি বাঁচার সব কথা না। আল্লাহ তাআলাই বাঁচাই রাখতেছে। মানুষের রিজিক না বাঁচাইলে একটা মানুষ খাইব কি? এই তো চিকেন কোত্থেকে পাইব? লক্ষ লক্ষ চিকেন, কোটি কোটি চিকেন হইতেছে, মানুষ খাচ্ছে। দৈনিক বাংলাদেশে কত লক্ষ চিকেন লাগে এটা আল্লাহই বলতে পারবো। আচ্ছা, প্রোডাকশন হচ্ছে, মানুষ খাইতেছে, ঠিক না? এখন তো বাংলাদেশের চিকেনটাই হলো মেন খাদ্য বস্তির মধ্যে। আচ্ছা ভাই, এগুলো একটা খরচ থাকে, খাবার খরচ থাকে, ওষুধ খরচ থাকে, কেমন খরচটা আসলে যাচ্ছে এখানে? আসলে আমি কোনো খরচের হিসাবই রাখি না, এই চলতেছে, চলুক, বেচতেছি বেশি। এত আমরা আসলে এখন একটা সিস্টেমের মধ্যে আসি না। তো আমি চেষ্টা করতেছি যাতে একটা সিস্টেমের মধ্যে আসার জন্য, যে কত খরচ যায়, এখন যেটা দরকার দিতেছি, মেডিসিন যেটা দরকার দিতেছি পারফেক্টলি। মানিক ভাই এরকম কোনো খরচ আমি এখন যেটা যে এত লাভ হতো, আসলে লাভ লোকসান আমি নিজে বুঝতেছি না। আচ্ছা, শখ করে পালার জীবনে তো অনেক পয়সা করি, কামাইছে, অনেক কিছু করছি, জমি জমা বাড়ি গাড়ি সবই করছে, আল্লাহ তাআলাই দিছে, বাড়ি ভাড়া পাই, সবই পাই, মানুষের কাজ কাম করতেছে, চলতেছে, ফিরতেছে, খাইতেছে। এইগুলি আমি কোনো সময় বা কোনো ব্যবসা বাণিজ্য এত পারফেক্টলি হিসাব করি না। তো এইটাতে তবে লস আশা করি হইব না। লস এখন এইরকম বছর খানেক গেলে হয়তো পরে বুঝতে পারবো যে আসলে এটা বলতে পারবো না যে এত মুরগিতে এত লাভ হয়েছে, এত হয়েছে, এটা এখন পারফেক্টলি বলার সময়। স্টার্টিং এর অবস্থার মধ্যে আছেন, মুরগি লালন পালন করছেন, মুরগিকে খাবার খাওয়াচ্ছেন এবং কিছু বিক্রি করছেন, লোক ট্রেন আপ করতেছি, লোক তৈরি করতেছি, লোক যারা পরবর্তীতে যাতে আমার এটা নিয়ে পেরেশানি না করতে হয়। যখন একটা এক বছর খানিক যাইব, তখন তো একটা সিস্টেমের মধ্যে একটা চলে আসবে, তখন বোঝা যাবে যে কত খাওয়াইলে কত লাভ হবে। এটা এখন আমি বলতে পারতেছি না সঠিক, সত্যি কথা এটা আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মহসিন ভাই, ভালো থাকবেন। আমরা দোয়া করি যে এই যে বিশাল জায়গা জুড়ে আপনার একটা ইন্ডাস্ট্রির মতো এই মুরগি লালন পালন করছেন, যে সৎ ইচ্ছে নিয়ে লালন পালন করছেন, আপনার ইচ্ছাটা যেন পূরণ হয়। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম।